অর কিউরিং দ্য স্নোরিং, নাক ডাকার জন্য 5টা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। তাহলে সেটা কি বললাম, ফার্স্ট যে মেডিসিন দ্যাট ইজ দ্য ওপিয়াম, যেটা পপি সিড থেকে তৈরি হয়। আমরা জানি ওপিয়াম ইজ এ নার্কোটিক, একটা নার্কোটিক ড্রাগ, এবং বিশেষ করে কোন কোন কন্ডিশনে ওপিয়াম ভালো কাজ করে, যেখানে ডিপ অ্যান্ড ড্যাজেড স্লাম্বার এবং লাউড অ্যান্ড হেভি সাউন্ড হচ্ছে ব্রিদিংয়ে, যেখানে প্রচুর পরিমাণ আওয়াজ হচ্ছে, জোরে জোরে আওয়াজ হচ্ছে, এরকম টাইপের একটা কন্ডিশনে। এবং আমরা জানি যে ওপিয়ামের একটা সিমটমই হচ্ছে যে পেনলেসনেস, মানে পেশেন্টের যাই কষ্ট হয়ে যাক পেশেন্ট কিছু ফিল করতে পারে না, একটা পেনলেসনেস সিমটম, একটা সব কিছুই যেন ঠিক আছে, যেন ঠিকই আছে, নর্মাল, কিন্তু আদৌ সেটা নর্মাল নয়, তার কষ্ট হলেও সে ফিল করতে পারে না, বুঝতে পারে না। তো এরকম টাইপের প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে, লাউড সাউন্ড হচ্ছে, তার সঙ্গে একটা সমস্ত সিমটমের সঙ্গে একটা পেনলেসনেস বা নার্কোটিক্সের যেটা একটা বেসিক ক্যারেক্টার সেটা আছে, বা সেটা বিভিন্ন টাইপের সেলফ মানে ভলেন্টারি মুভমেন্ট এবং সেলফ রেজিস্ট্যান্স যেগুলো আছে সেগুলো মেনটেন হচ্ছে না। এবং এগুলোর সঙ্গেও যদি চ্যালেঞ্জিং, ইরেগুলার এবং প্রোফাউন্ড আনইভেন রেসপিরেটরি প্যাটার্ন থাকে, এই রেসপিরেটরি যে প্যাটার্ন, রেসপিরেটরি যে একটা নর্মাল একটা মানুষের ক্ষেত্রে একদম নর্মালি একটা গ্রাফিক্যাল ওয়েতে কিন্তু রেসপিরেশন হয়, বা হার্টের যে হার্টবিটগুলো সেগুলো কিন্তু একটা নর্মাল রেঞ্জে হয়। কিন্তু এখানে যদি দেখা যায় যে দুবার খুব জোরে লাউড সাউন্ড হলো, রেসপিরেশনে দুবার খুব জোরে সাউন্ড হলো, স্নোরিং হলো, নাক ডাকলো, আবার কিছুক্ষণ পরে নর্মাল হয়ে গেল, একবার জোরে একবার আস্তে, এরকম টাইপের একটা ইরেগুলার প্যাটার্ন যদি আমরা লক্ষ্য করি, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আমরা ওপিয়ামের কথা ভাববো। এবং তার সঙ্গে স্টুবর বা স্নোরিং রেসপিরেশন সেগুলো আছে, সেগুলো আলাদা ব্যাপার। এরপরের যে মেডিসিনটা নিয়ে আলোচনা করবো, অ্যানাদার ভেরি গুড অ্যান্ড এফেক্টিভ মেডিসিন ফর ট্রিটিং দ্য স্নোরিং, দ্যাট ইজ দ্য ব্যারাইটা কার্বোনিকা, যেটা বেরিয়াম কার্বনেট থেকে তৈরি হয়। এবং আমরা জানি এই ব্যারাইটা গ্রুপ অফ মেডিসিন, বা এই যেখানে কার্বন এবং ব্যারাইটা দুটো মিলে একসঙ্গে মিশেছে, সেখানে বিভিন্ন টাইপের যে অ্যাডিনয়েডস, বিভিন্ন টাইপের যে টিউমার, বিভিন্ন টাইপের সোয়েলিং, বিভিন্ন টাইপের রেসপিরেটরি ইস্যু যেগুলো আছে, যেমন এনলার্জমেন্ট বা বিভিন্ন টাইপের টিউমার যেগুলো আছে, সেগুলোর বিভিন্ন টাইপের এনলার্জ টনসিল, এনলার্জ টনসিলের ক্ষেত্রে, অ্যাডিনয়েডের ক্ষেত্রে বিভিন্ন টাইপ, যদি এই সমস্ত কারণে কোনো টিউমারের জন্য, কোনো সোয়েলিংয়ের জন্য যদি অবস্ট্রাকশন, এয়ারওয়ে অবস্ট্রাকশন হয় বা শ্বাসনালীতে যদি অবস্ট্রাকশন হয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু খুব কমনলি এই মেডিসিনটা ইউজ করতে পারি। এবং এটা স্পেশালি দ্য চিলড্রেন অ্যান্ড অ্যাডাল্টসদের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক, স্পেশালি ফর চিলড্রেন, বাচ্চাদের ক্ষেত্রে, বা ওল্ড এজের পার্সনদের ক্ষেত্রে, বা একজন প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু এরকম টাইপের প্রবলেম যদি হয়, বা রেসপিরেটরি উইকনেস যদি আসে, এবং যাদের খুব ঘন ঘন ঠান্ডা লাগার একটা প্রবণতা আছে, অ্যান্ড টেন্ডেন্সি টুয়ার্ডস দ্য কোল্ড অ্যান্ড রেসপিরেটরি ইনফেকশন, খুব রিপিটেড বা ইজিলি ক্যাচেস কোল্ড, এক্সট্রিমলি ইজিলি ক্যাচেস কোল্ড, লাইক টিউবারকুলিনাম, লাইক ক্যালকেরিয়া কার্বোনিকা, এরকম ঠান্ডা লাগার একটা প্রবণতা যাদের আছে, সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে, এবং যারা লাউড র্যাটলিং এবং হর্স স্নোরিং, মানে একটা ঘেরে একটা শব্দ বা খুব জোরে জোরে একটা শব্দ হচ্ছে নাক ডাকার সময়, তো এরকম টাইপের প্রবলেমে যদি থাকে, বা ক্রনিক নেজাল কনজেশন যদি থাকে, নেজাল পলিপ যদি থাকে, নেজাল কনজেশন যদি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই মেডিসিনটা খুব সুন্দরভাবে কাজ করে, আমরা এই মেডিসিনটা কিন্তু ইউজ করতে পারি। আফটার দ্যাট এরপরের যে মেডিসিনটা সেটা তার হচ্ছে টিউবারকুলিনাম, যেটা এর নোসোর্স ফ্রম টিউবারকুলার অ্যাবসেস, যেটা টিউবারকুলার অ্যাবসেস এটা একটা নোসোর্স, যেটা টিউবারকুলার অ্যাবসেস থেকে প্রিপারেশন করা হয়। এবং আমরা টিউবারকুলিনাম সম্পর্কে কি বলবো, ইটস আ ভেরি গুড পলিক্রেস্ট মেডিসিন, এবং আমি চেষ্টা করছি প্রতি সপ্তাহে অন্তত একটা করে পলিক্রেস্ট মেডিসিন আপলোড করার। এবং গত সপ্তাহে ঈদ থাকার জন্য সপ্তাহটা পুরো ছুটি গেছে, তো সেই কারণে নেক্সট যে মেডিসিনটা সম্পর্কে আলোচনা আমাদের হবে পলিক্রেস্ট মেডিসিন, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্বোনিকা। তো ক্যালকেরিয়া কার্বোনিকা সম্পর্কে পুরো ডিটেলসে আমি আলোচনা করব, এবং টিউবারকুলিনাম অলসো আস্তে আস্তে প্রত্যেকটা পলিক্রেস্ট মেডিসিন নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো এগুলো একটা পেশেন্টের রিকোয়েস্ট ছিল, এবং তেনার রিকোয়েস্টে কিন্তু আপনারাও যদি কোনো ভিডিও সম্পর্কে, কোনো টপিক সম্পর্কে জানতে চান, তাহলে বলেন, আমি তার উপরে ভিডিও বানিয়ে দেবো। তার টিউবারকুলিনাম কেন ইম্পর্টেন্ট, টিউবারকুলিনাম, এবং তাদের ক্ষেত্রে যাদের অন দ্য ফ্যামিলি হিস্ট্রি অফ দ্য টিউবারকুলোসিস অ্যান্ড দ্য লাং এফেকশনের যদি হিস্ট্রি থাকে, অন দ্য ফ্যামিলি হিস্ট্রি অফ দ্য টিউবারকুলোসিস অ্যান্ড দ্য রেসপিরেটরি ইস্যু, যে রেসপিরেটরি প্রবলেম, হাঁপানি, শ্বাসকষ্ট বা টিবির যদি হিস্ট্রি বংশে থাকে, এবং যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে বা বয়স্ক লোকেদের ক্ষেত্রে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে খুব ঘন ঘন একটা ঠান্ডা লাগার প্রবণতা, খুব ঘন ঘন ফ্রিকুয়েন্ট কোল্ড অ্যান্ড রেসপিরেটরি ইনফেকশনের একটা প্রবণতা যাদের ক্ষেত্রে আছে, এবং নেজাল কনজেশন, এনলার্জ টনসিল, লিম্ফ অ্যাডিনোপ্যাথি, লিম্ফ নোডের সোয়েলিং, এনলার্জ টনসিল, অ্যাডিনয়েডসের সোয়েলিং, তো এরকম টাইপের প্রবলেম যাদের থাকে, এবং অন দি ফ্যামিলি হিস্ট্রি অফ দ্য টিউবারকুলোসিস অ্যান্ড
হট পেশেন্ট অ্যান্ড ডিজায়ার ফর মিট, ডিজায়ার ফর ট্রাভেলিং, মানে আদার সিমটম অফ দ্য টিউবারকুলিনাম যদি প্রেজেন্ট থাকে তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই টিউবারকুলিনাম ইজ এ ভেরি গুড মেডিসিন ফর ট্রিটিং দ্য স্নোরিং। এবং এগুলো ছাড়াও যাদের মাউথ ব্রিদিং হয়, ক্রনিক মাউথ ব্রিদিং, নাক দিয়ে ঠিকঠাক শ্বাস না নেওয়ার কারণে মুখ দিয়ে যারা শ্বাস নেয় মাউথ ব্রিদিং হয়, এবং নেজাল অবস্ট্রাকশন ডিউ টু দ্য এক্সেসিভ মাউথ ব্রিদিং, নেজাল অবস্ট্রাকশন পরবর্তীকালে দেখা দিতে পারে। এবং অন দ্য মেন্টাল সিমটম অফ দ্য টিউবারকুলিনাম অলসো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট, এক্সট্রিমলি রেস্টলেসনেস অ্যান্ড এক্সট্রিম অ্যাংজাইটি অ্যান্ড এক্সট্রিম ইরিটেবিলিটি অ্যান্ড স্ট্রং ডিজায়ার টু চেঞ্জেবিলিটি অ্যান্ড ট্রাভেল, এক্সট্রিমলি ডিজায়ার ফর ট্রাভেলিং, মানে কসমোপলিটান মেন্টালিটি, পেশেন্ট প্রচণ্ড পরিমাণে ঘুরতে পছন্দ করে, পেশেন্ট খুব ঘুরতে পছন্দ করে, এবং তার সঙ্গে তার মুডের চেঞ্জেবিলিটি, সব কিছুতে একটা চেঞ্জেবিলিটি, এটা ভালো লাগছে তো ওটা কালকে এ ব্যবসা তো কালো ব্যবসা, এরকম টাইপের একটা চেঞ্জেবিলিটি যদি থাকে, তার সঙ্গে প্রচুর অ্যাংজাইটি, প্রচুর ইরিটেবিলিটি এবং এরকম টাইপের এবং ডিজায়ার ফর ট্রাভেলিং, এরকম টাইপের সমস্ত সিমটম যদি আমরা পাই সেই ক্ষেত্রে, এবং সিমটম আর ওয়ার্স ফ্রম দ্য ড্যাম কোল্ড ওয়েদারে সমস্ত কষ্ট বেড়ে যায়, এবং ওয়ার্ম কন্ডিশনে গরমে সমস্ত কষ্ট ভালো থাকে, এই সমস্ত সিমটমগুলো যদি কোলাবোরেট করে অবশ্যই আমরা টিউবারকুলিনাম দেবো বা টিউবারকুলিনাম আমরা নেব। এরপরে যে মেডিসিনটা সম্পর্কে আলোচনা করবো, দিস দ্য পয়জন নাট বা পি নাট, আমরা সকলে জানি, বা পি নাটের আরেকটা ভালো নাম হচ্ছে নাক্সভূমিকা, যেটা পয়জন নাট থেকে তৈরি হয়। তো এই নাক্সভূমিকা একটা লাইফস্টাইল মডিফিকেশন বা লাইফস্টাইল ফ্যাক্টরের জন্য যদি স্নোরিং হয়, মানে পেশেন্ট এক্সট্রিমলি ইরিটেবিলিটি, এক্সট্রিমলি স্ট্রেসে থাকে, প্রচুর পরিমাণে নাইট ওয়াচিং করে, এবং ইন্ডালজেন্সেস অফ দ্য রিচ ফুড, অ্যালকোহল, যদি কোনো পেশেন্ট, বিশেষ করে যারা স্ট্রেসফুল লাইফ লিড করে, সেটা ইঞ্জিনিয়ার হতে পারে বা অন্য কোনো প্রফেশন হতে পারে, যাদের একটা টার্গেটফুল জব থাকে বা স্ট্রেসফুল লাইফ যারা লিড করে, প্রচুর পরিমাণে নাইট ওয়াচিং করে, খাবার দাবারের কোনো কিছু ঠিক নেই, প্রচুর উল্টোপাল্টা জিনিস সারা হোটেলে খায়, প্রচুর পরিমাণে নেশা করে, ধূমপান করে, ড্রিঙ্ক করে, মদ পান করে, তো এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে ডিউ টু দ্য এবং এক্সট্রিম ইরিটেবিলিটি, আমরা বিভিন্ন টাইপের মেন্টাল স্ট্রেসে যারা থাকে সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু নাক্সভূমিকা খুব ভালো একটা মেডিসিন, নাক্সভূমিকা খুব এফেক্টিভ এবং ভেরি গুড মেডিসিন ফর দিস টাইপ অফ পিপল। এবং বিভিন্ন টাইপের যারা বললাম, মানে ক্যাফেন থেকে শুরু করে বিভিন্ন টাইপের স্টিমুলেন্ট থেকে শুরু করে, অ্যালকোহলিক ড্রিঙ্কস থেকে শুরু করে, স্মোকিং থেকে শুরু করে, যারা প্রচুর পরিমাণে পান করে এবং তারপরে স্লিপের যে কোয়ালিটি সেটা অনেকটাই কম কম্পারেটিভলি, এবং প্রপার স্লিপ, যাদের একটা প্রলং হিস্ট্রি বা লস অফ স্লিপ লাইক ককিউলাস ইন্ডিকাস এরকম যদি থাকে সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে, এবং প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক ডিস্টারবেন্সেস হয়, যেহেতু প্রচুর নাইট ওয়াচিং হয়, সেই ক্ষেত্রে একটা পেটের একটা সমস্যা, একটা ইনফেকচুয়ালের প্রবলেম, স্টুল ক্লিয়ার না হওয়া, এরকম টাইপের পেশেন্টদের ক্ষেত্রে যদি এরকম ইনফ্লামেটরি কন্ডিশন হয় এয়ারওয়েতে, বা স্লিপ অ্যাপনিয়া ডেভেলপ করে, বা স্লিপের কোয়ালিটি যদি খারাপ হওয়ার জন্য এরকম লাইফস্টাইল, এরকম ধরনের লাইফস্টাইলের জন্য যদি পেশেন্টদের স্নোরিং হয়, তাহলে আমরা অবশ্যই নাক্সভূমিকা ইউজ করব। এরপর যে মেডিসিন বা এবং শেষ 5টার মধ্যে শেষ যে মেডিসিনটা সেটা সম্পর্কে আলোচনা করবো, দ্যাটস দ্য স্পঞ্জিয়া টোস্টা বা রোস্টেড স্পঞ্জ থেকে যেটা তৈরি হয়, স্পঞ্জিয়া টোস্টা ইজ অ্যানাদার ভেরি গুড মেডিসিন ফর ইম্প্রুভিং দ্য এয়ার ফ্লো অ্যান্ড রিডিউস দ্য থ্রোট ইরিটেশন। এই স্পঞ্জিয়াতে কী হয়, স্পঞ্জিয়াতে সবসময় একটা থ্রোটের ভিতরে লাইক হিপারসালভ একটা ইরিটেশন হয়, একটা অস্বস্তি হয়, এবং এয়ারফ্লো, এবং এই ইরিটেশন হওয়ার জন্য একটা এয়ারফ্লোতে অবস্ট্রাকশন কিন্তু দেখা দেয়, এবং এই পেশেন্টদের সবসময় একটা ড্রাই বার্কিং, একটা কফটি, কুকুরে যেরকম ঘেউ ঘেউ করে, বা কাঠে কড়ার দিয়ে কাঠ কাটার সময় যেরকম আওয়াজ হয়, ঠিক তাদের গলার ভিতরে বা কাশির সময় এরকম টাইপের একটা আওয়াজ কিন্তু থাকে, এবং এ সেন্সেশন অফ দ্য টাইটনেস ইন দ্য থ্রোট, এবং সবসময় বুকের ভিতরে বা গলার ভিতরে একটা চাপ বোধ, একটা টাইটনেস ভাব কিন্তু থাকে, লাইক ক্যাকটাস গ্র্যান্ডিফোলিয়াস এরকম টাইপের প্রবলেম যদি থাকে, তো সেই ক্ষেত্রে, এবং ফিলিং অফ কনস্ট্রিকশন অ্যান্ড ড্রাইনেস অফ দ্য থ্রোট অ্যান্ড মেবি টু হ্যাভ দ্য রেসপিরেটরি ইস্যুস সাচ এজ দ্য ক্রুপ অ্যান্ড ব্রঙ্কাইটিস, বা এরকম টাইপের বিভিন্ন টাইপের ব্রঙ্কাইটিস লাইক সিমটম পেশেন্টের যদি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু স্পঞ্জিয়া টোস্টার মে বি এ ভেরি গুড মেডিসিন। তো এটা আমরা খেয়াল রাখবো। তো সর্বোপরি আমরা কনক্লুশনে আসি। কনক্লুশন বলতে গেলে তাহলে আমরা স্নোরিং সম্পর্কে, স্নোরিং কী কারণে হয়, কিভাবে আমরা এর থেকে মুক্তি পাবো, এবং এফেক্টিভ মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন কী কী আছে সেটা সম্পর্কে ডিটেলস আলোচনা করলাম। আশা করছি, এবং এটা একজন রিকোয়েস্ট করেছিলেন, তিনার রিকোয়েস্টে বেসিক্যালি এই ডিসকাশনটা হলো। তো আশা করছি এতে আপনারা উপকৃত হবেন, এবং পরবর্তী ভিডিও আপনারা কোন টপিক্সের উপরে নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
তো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেওয়ার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, কারণ হচ্ছে একটা হার্মলেস ওয়ে, একটা কোনো উইদাউট এনি সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট ছাড়া যদি আমরা আমাদের নর্মাল লাইফস্টাইলটাকে যদি একটু মেনটেন করতে পারি, নর্মাল লাইফস্টাইলে যদি একটু চেঞ্জেস আনতে পারি এবং তার সঙ্গে যদি ঠিকঠাকভাবে হোমিওপ্যাথিক কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট নিই, তাহলে কিন্তু এই স্নোরিং যেটা কিনা মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে, সেটা থেকেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে বাঁচতে পারি এবং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা যারা নতুন আছেন, এবং আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিকে ফলো করবেন। থ্যাংক ইউ।